আপনার 11,500 টাকা। এগুলা কি ব্যবহার হইছে? হ্যাঁ, ব্যবহার হয়েছে এগুলা। এটা ওয়াশ, এটা ডাই না? এটা এটা 8 কেজি একদম ফ্রেশ। এটা ফ্রেশ আছে একদম। এটা কত ডিপ লিটারের? এটা 220 লিটার। 220 লিটার। এটা ফ্রেশ আছে মোটামুটি, হ্যাঁ, অনেক ফ্রেশ। নিচেরটা কি নরমাল? হ্যাঁ, নিচেরটা নরমাল, নিচেরটা নরমাল সম্ভবত, উপরে ডিপ। উপরেরটা ডিপ। এটা ওকে, 12,000 টাকা এটা দাম। 12,000 টাকা না? হ্যাঁ, হ্যাঁ, 12,000। বাইরের সাইডটা কালো। হ্যাঁ, কালো। ওকে, তারপর এটা আছে নীল কালার। এটা কত লিটার? এটা আপনার 200 লিটার এটা। 200 লিটার না? হুম। ওকে, নিচেরটা ডিপ নাকি? হ্যাঁ, নিচে না, উপরে ডিপ, নিচে নরমাল। গ্লাসগুলো কি আপনারা লাগাইছেন হ্যাঁ, আলাদা? আমরা লাগাইছি এগুলা। আলাদা, বোঝা যাচ্ছে অবশ্যই আলাদা। আলাদা দিছেন আর কি। হ্যাঁ, হ্যাঁ। ওকে, কত রাখবেন এটা? এটা আপনার 11,500 টাকা। এগুলা কি ব্যবহার হইছে? হ্যাঁ, ব্যবহার হয়েছে এগুলা। আচ্ছা, এগুলা কিছুদিন ব্যবহার হইছে না? হুম, হুম, হুম। 11,000 টাকা। হ্যাঁ। তারপর এটা আছে কালো আরেকটা। কালোর মধ্যে ফ্রিজ 200 লিটার না? 220 লিটার এটা। 220 লিটার। নিচেরটা নরমাল সম্ভবত না? হ্যাঁ, নিচেরটা নরমাল, উপরে ডিপ। একটা ডিপ, গভীরে আছে অবশ্যই। হ্যাঁ। কালোর মধ্যে কত রাখতেছেন এটা ভাই? এটা 12,000 টাকা। 12,000 টাকা। দরাদরি করা যাবে না? হ্যাঁ, দরদাম করতে পারবে। ওকে, আরেকটা আছে সেম। এটা অনেক বড় দেখা যাচ্ছে, হ্যাঁ, এটাও 220 নাকি? হ্যাঁ, 220 এটা। ওকে, নিচেরটা নরমাল। না, নিচে ডিপ, উপর নরমাল। নিচেরটা ডিপ, উপরেরটা নরমাল। ওকে, এটা 12,000 টাকা এটা। 12,000 টাকা না? হ্যাঁ, হ্যাঁ, 12,000। বাইরের সাইডটা এটা কি কালার, নেভি ব্লু নাকি হ্যাঁ, হ্যাঁ। সম্ভবত? এটা কত রাখবেন ফিক্সড? এটা 12,000 টাকা। 12,000 টাকা। দরাদরি করতে পারবে? দরদারি করতে পারবে। ওকে, উপরে একটা 50 লিটার নাকি? হ্যাঁ, 50 লিটার। ভালো আছে এটা? হ্যাঁ, হ্যাঁ। এটা তো মনো জাহাজের। জাহাজের এটা। কত রাখবেন? এটা 7,000 টাকা। 7,000 টাকা। কুরিয়ার এটা পেডি। কোরিয়ান, মেড ইন হ্যাঁ, কোরিয়ান। 7,000 ফার্মেসিতে ব্যবহার করতে পারবে, হ্যাঁ, ফার্মেসি বা বেচেলররাও ব্যবহার করতে পারবে। বেচারা ব্যবহার করতে পারবে। ওকে, এটা 220 লিটার এটা। 220 লিটার না? হ্যাঁ, হ্যাঁ। বিদ্যুৎ সাশ্রয়। হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়। ওকে, ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু ব্যবহার হয়েছে আপনার। আচ্ছা, মানে পরিষ্কার করা হয় না, ধুলাবালি পড়ে আছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, পুরো বার করে আছে। কত রাখবেন এটা? এটা 12,000 টাকা। 12,000 টাকা না? হ্যাঁ, হ্যাঁ। 200 লিটার। 220 লিটার। 220 লিটার। ওকে, তারপর এটা আছে আপনার ব্ল্যাক, 250 লিটারের। 250 লিটার। একটু উপরে নরমাল, নিচে ডিপ এটা। নরমাল আর ডিপ মোটামুটি সমান না? 50-50। হ্যাঁ, 50। ওকে, কত রাখবেন এটা? এটা 13,000 টাকা। এগুলা আপনারা কোথায় কালেকশন করছেন? এগুলা আপনার অপশনের মাল এগুলা। অপশনের মাল। ওকে, এগুলো ব্র্যান্ডের কোনো নাম দেখতেছি না। ব্র্যান্ডের নাম নেই এগুলা। নাম সিরে ফেলে দিছে। সিরিভেলের দিছে না? হ্যাঁ। আচ্ছা, এটা কত লিটার? এটা সেম 250 লিটারের। ওকে, 250 লিটার ফ্রিজ। ওটা থেকে একটু বড় বেশি এটা। হ্যাঁ, এটা বড়। এটা বডির জন্য মোটা কিছু এটা। উপরেরটা কি নরমাল না ডিপ সম্ভবত? না, উপরটা নরমাল, নিচেরটা ডিপ। এটা ডিপ, হ্যাঁ, হ্যাঁ, ডিপ এটা। উপর নরমাল। উপরটা নরমাল। আচ্ছা, 50-50। ওকে, কত রাখবেন এটা? এটা 13,000 টাকা। ওকে, লাল একটা দেখা যাচ্ছে। আর এটা আছে, এটা নাম ঢাকা আছে সিঙ্গারের। কালারটা অনেক জোস। নাম তো সিঙ্গার দেখা যাচ্ছে। হ্যাঁ, সিঙ্গার সিঙ্গার। দেখা যাক ভিতরে কি অবস্থা। ধুলোবালি পরে আছে। এটাও ব্যবহার হয়েছে। কত লিটার এটা ব্যবহার হয়েছে না? এটা 300 লিটারের। 300 লিটার। হ্যাঁ। ওকে, এটা পড়বে 13,000 টাকা আপনার। ওকে, এগুলো কি ফিক্স নাকি না, দরদাম করতে পারবে। দরদাম করতে পারবে? হ্যাঁ, দরদাম করে নিতে পারবে এগুলো। ওকে, দরদাম। তৈদুল ভাই, ওয়াশিং মেশিন সিঙ্গারের হ্যাঁ, সিঙ্গারের 8 কেজি এটা। 8 কেজি। হ্যাঁ, ফ্রেশ আছে এটা আপনার। এটা ওয়াশ, এটা ডাই না? হ্যাঁ, ডাই এটা। 8 কেজি একদম ফ্রেশ। কত রাখতেছেন? এটা 8,000 টাকা। 8,000 টাকা। এটা ব্যবহার হয়েছে না? হ্যাঁ, ব্যবহার হয়েছে এটা। ব্যবহার হয়েছে। 8,000 টাকা। গ্লাস ফিটিং না? গ্লাস। তারপরে এয়ার কুলার একটা আছে, এয়ার কুলার 10 লিটারের। ভালো আছে? হ্যাঁ, ভালো আছে এটা। এটা পড়বে আপনার 6,000 টাকা।